হ্যালো ভিউয়ার, আজকের ভিডিওতে আমি আপনাদের এফোরটেক ব্র্যান্ডের একটি কিবোর্ড আনবক্স এবং রিভিউ করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে এফোরটেকের কিবোর্ড। তো এই বক্সটি প্রথমে আমি আনবক্স করে নিচ্ছি। তো আনবক্স করে আপনারা একটি পলিথিনের মধ্যে কিবোর্ডটি দেখতে পাবেন। বক্সটিতে কিবোর্ড ছাড়া অন্য কোনো কন্টেন্ট নেই। তো এটি হচ্ছে এফোরটেকের কিবোর্ড। কিবোর্ডটি খুবই জনপ্রিয় একটি কিবোর্ড এফোরটেকের, এবং এর বাটনটি খুবই সফট, টাইপিং করে মজা পাওয়া যায়। এবং কিবোর্ডের কেবল হচ্ছে এটা। তো কিবোর্ডটিতে আপনারা পেয়ে যাবেন FN হটকিস এবং ন্যাচারাল এ শেপ কি স্ট্রাকচার, কমফোর্ট রাউন্ডেস কি ক্যাপস, তারপরে রয়েছে ওয়াটার স্প্ল্যাশ রেজিস্ট্যান্স, অ্যাডজাস্টেবল কিবোর্ড হাইট। পিছনে আপনারা দেখতে পাবেন অ্যাডজাস্টেবল তো কিবোর্ডটি আপনারা হাইট বাড়ানোর জন্য এখানে রয়েছে অ্যাডজাস্টেবল সিস্টেম। এটি করে দিলে আপনার কিবোর্ডের উচ্চতা বেড়ে যাবে এবং আপনারা টাইপিং করে মজা পাবেন। তো এটি আপনারা যদি না চান তাহলে আপনারা এটি বন্ধ করে রাখতে পারবেন। তাছাড়া রয়েছে কিবোর্ডটিতে লার্জ একটি ইন্টার কি। কিবোর্ডটিতে আপনারা মাল্টিমিডিয়া FN হটকি পেয়ে যাবেন, যেমন F1। এখানে আপনারা যদি প্রেস করেন তাহলে আপনারা মিউজিক স্টার্ট করতে পারবেন, এবং F2 তে ভলিউম কমাতে পারবেন, এবং F3 তে ভলিউম বাড়াতে পারবেন, এবং F4 এ আপনারা মিউজিক অথবা ভিডিও মিউট করতে পারবেন, এবং F5 এ রয়েছে প্রিভিয়াস ট্র্যাক, F6 এ রয়েছে নেক্সট ট্র্যাক, তারপর F7 এ রয়েছে প্লে অ্যান্ড পুশ বাটন, তারপর F8 এ স্টপ বাটন, তারপর F9 এ রয়েছে হোম বাটন, তারপর আপনারা F10 এ প্রেস করে ইমেল পাঠাতে পারবেন, F11 এ প্রেস করে মাই কম্পিউটারে যেতে পারবেন, এবং সর্বশেষে রয়েছে F12। এখানে আপনারা প্রেস করে মাই ফেভারিট সিলেক্ট করতে পারবেন। তাছাড়াও রয়েছে এখানে প্রিন্ট স্ক্রিন সিস্টেম। আপনারা এই বাটনের মাধ্যমে কম্পিউটারের স্ক্রিনশট নিতে পারবেন, এবং রয়েছে স্ক্রল লক বাটন এবং পুশ অথবা ব্রেক বাটন রয়েছে, নাম লক বাটন রয়েছে, এখানে নিউমেরিক সংখ্যা রয়েছে, তারপরে এখানে ইংলিশ সংখ্যা এবং বাংলা সংখ্যা রয়েছে। আপনারা বাংলা এবং ইংরেজিতে টাইপ করতে পারবেন।
তারপর এখানে রয়েছে কন্ট্রোল শিফট ক্যাপস লক ট্যাব, এখানে রয়েছে একটা উইন্ডোজ বাটন, তারপর রয়েছে অল্টার, তারপর রয়েছে স্পেস, আবার রয়েছে অল্টার, তারপর এফএন একটা বাটন রয়েছে, তারপর একটি কার্সর বাটন রয়েছে, তারপরে শিফট বাটন, কন্ট্রোল বাটন, তারপরে রয়েছে ইন্টার বাটন, ব্যাক স্পেস বাটন। তো দেখতে পাচ্ছেন এই কোণাতে তিনটি ইন্ডিকেটর লাইট রয়েছে এবং নিচে এফোর্টেক এর ব্র্যান্ডিং করা রয়েছে।